হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কি করে উইন্ডোজে কোড ব্লকস ডাউনলোড দিতে হয় এবং ইনস্টল করতে হয়। চলুন তাহলে প্রথমে আমরা ব্রাউজারটা ওপেন করি, তারপরে এখানে লিখি www.codeblocks.org অরিজিনাল। তো তারপর আমরা এরকম একটা পেজে চলে আসব। তারপর আমরা ডাউনলোডে ক্লিক করব। তারপর আমরা ডাউনলোডে আসার পর সোর্সে ক্লিক করব, বাইনারিজে ক্লিক করব। বাইনারিজে আসার পর আমরা এখানে নিচে যাব, স্ক্রল ডাউন করে এখানে লিনাক্সের জন্য ডাউনলোড দিতে চাইলে এখান থেকে দিতে পারবেন, ম্যাকের জন্য এখান থেকে, আমরা উইন্ডোজের জন্য দিব। সো উইন্ডোজের জন্য এখান থেকে আছে মেন, এই যে আমরা এটা সেটআপ দেব, এটা ডাউনলোড দেব। সো আমরা এখানে force.net এটাতে ক্লিক করব, force.net। তারপরে তো দেখুন বন্ধুরা, এখানে আসলে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, সো আমি আর নতুন করে ডাউনলোড দিলাম না, এখানে আমি ক্যান্সেল করে দিলাম। চলুন, এখন ডাউনলোড দেওয়া শেষ আমাদের কোড ব্লকস। এখন আমরা কি করে ইনস্টল করতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে আমরা কোড ব্লকসটার বের করি। সো আমার কোড ব্লকস সেটআপ ফাইলটা যেখানে আছে আমি সেখানে যাই, সফটওয়্যার কোড ব্লকস। সো আমার কোড ব্লকস এটা, আমি এখন এটা ইনস্টল করি। প্রথমে নেক্সট, আই এগ্রি, নেক্সট ইনস্টল। সো এখন ইনস্টল হবে, আমরা একটু ওয়েট করি। তো বন্ধুরা, আমাদের কোড ব্লকস ইনস্টল করা শেষ। এখন এখানে বলছে ডু ইউ ওয়ান্ট টু রান কোড ব্লকস নাও। এখন আমরা কোড ব্লকস রান করতে চাই কিনা, সো আমরা রান করে দেখি। ইয়েস, নেক্সট করে ফিনিশ করে দিই। সো এখানে আমাদের কোড ব্লকস ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখব কি করে সিতে একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করা যায় এবং হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করা যায়। তো এই ছিল আমাদের প্রথম ভিডিও সি নিয়ে। সো নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সো বন্ধুরা, আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।